ফ্রেন্ডস, আপনাদের কন্ট্রোলার সম্পর্কে অনেক রকম কমেন্টস আমার কাছে আসছে, তাই আজকে ছোট্ট ভিডিও আপনাদের দেবো এই কন্ট্রোলার সম্পর্কে। তো তার মধ্যে একটি প্রাথমিক যেটা আমি দেখলাম কমেন্টসের মধ্যে, সেটা উত্তরটা আমার দেওয়া খুব জরুরি, নইলে আপনাদের এই ভুলগুলো হলে কিন্তু কন্ট্রোলার ঠিক মতো রিপেয়ারিং করতে পারবেন না। তো এক ভিভার্সের এনার নামটা আমার সঠিক জানা নেই, বা ইনি নামটা উল্লেখ করেননি। তো এনার প্রশ্ন হচ্ছে যে কন্ট্রোলারে যখন আমরা মসফেটগুলো চেঞ্জ করি, তখন যে মসফেটগুলো আমার ঠিক করে সেটিং করার সময় যদি একটির সঙ্গে আরেকটি টাচ হয়ে যায়, এই দুটো মসফেট, তাহলে কোনো অসুবিধা হবে কি? এনার জিজ্ঞাসাটা খুব সুন্দর, প্রশ্নটা খুব সুন্দর করেছেন। তো ভিউয়ার্স, বলবো আপনার নাম ঠিকানাটা একটু জানাবেন, তাহলে আমার সুবিধা হবে বলতে। তো আপনাকে বলবো যে আপনার এই যে কথাটা আপনি বলেছেন, খুব সুন্দর একটি কথা, এটা কিন্তু টাচ হওয়াটা ঠিক নয়। দেখুন, এখানে যে কন্ট্রোলারে মসফেটগুলো লাগানো রয়েছে, দেখুন সফটওয়্যারের মধ্যেই কিন্তু গ্যাপ রয়েছে। তো যদি লাগানোর সময় আপনার একটু এদিক ওদিক হয়ে যায় বা টাচ হয়ে যায় উপর দিকে, সমস্যা নেই। উপর দিকে যদি টাচ হয়ে যায় কোনো রকম সমস্যা নেই, কিন্তু নিচের দিকে কিন্তু কোনো রকমভাবে টাচ করা যাবে না। কারণ নিচের দিকে একটা জিনিস ভালো করে ফলো করুন, আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যে তিনটি করে পয়েন্ট, একটি মসফেটে কিন্তু তিনটি করে লেগ আছে, দেখতে পাচ্ছেন? এই যে তিনটি করে লেগ আছে। তিনটি লেগ কিন্তু দেখুন, ভালো করে দেখতে পারবেন ভিডিওতে, যে তিনটি লেগ কিন্তু আলাদা আলাদা রয়েছে। একটির সঙ্গে কোনো রকমভাবে যেন এক সুতো এদিক ওদিক টাচ না হয়, কারণ টাচ হলে কিন্তু এটা আমাদের জ্বলে যাবে। বা যখনই আমরা 48 ভোল্ট কানেকশন দেব কন্ট্রোলারের মধ্যে, তখন কিন্তু কন্ট্রোলারটা আমাদের ফায়ারিং করতে শুরু করবে, বা এটা কাজ কিন্তু আমাদের সাকসেস হবে না, কন্ট্রোলারটা রোলিং করা মানে মোটরটাকে রোলিং করতে পারবে না। আর এই কারণেই বলবো, যদি আপনাদের সেটিং করার সময় যেন পিছনের দিকটা কমসে কম খুব ফ্রেশ, যেরকমভাবে সেটিং করা থাকে নতুন অবস্থায় আমাদের, সেরকমভাবে সেটিংটা আপনারা ভালো করে করবেন মনোযোগ দিয়ে, যাতে কোনো রকমভাবে টাচ না হয়। এবং যদি উপর দিকে যদি আপনাদের কোনো রকমভাবে একটু টাচ হয়ে যায়, একটার সঙ্গে একটা হালকাভাবে লেগে যায় বা কোনো রকম ইয়ে, তাতে কোনো সমস্যা হবে না। এই সাইড দিয়ে একটু যদি টাচ হয়ে যায় কোনো সমস্যা নেই, কিন্তু যেখানে আমরা ওয়েল্ডিংটা করছি, তাতাল দিয়ে সোল্ডারিং করছি, সেখানে তো টাচ না হয়। তো ফ্রেন্ডস, নিশ্চয়ই বুঝতে পারেন, আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। আর আজকে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য একটি, সেটা হচ্ছে যে আমি যেই গাড়ি থেকে এই কন্ট্রোলারটা খুলেছিলাম, সেখানে কিন্তু একটি জিনিস দেখে আমি একটু অবাক হয়ে গেছি। তো এটাই জানানোর জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওটা আমি করছি। তো সাধারণত ফ্রেন্ডস, আমরা কি জানি যে কন্ট্রোলার, যেমন এই কন্ট্রোলারটা আমার কাছে একটি আছে কন্ট্রোলার, দেখুন এই যে কন্ট্রোলারটা আমার কাছে আছে। তো এই কন্ট্রোলার যে ওয়্যারগুলো, এগুলো ওয়্যার আমাদের কম বেশি অনেকে জানা আছে, না থাকলে আমি কমেন্টসে লিখবেন, আমি আবার আপনাদের দেখিয়ে দেবো ভিডিও করে। তো এই যে ওয়্যারিংগুলো যা আছে আমাদের, যেমন এই ওয়্যারটা রয়েছে, এটা হচ্ছে আমাদের মিটারের, যেটা আমাদের মানে স্পিড যেটা আমরা কন্ট্রোল করে, সেটা স্পিডটা শো করে মিটারে, সেটার জন্য আমাদের এই ওয়্যারটা ইউজ হয়। আচ্ছা, এখানে আছে এক্সেলেটারের ওয়্যার, এটা এখানে রয়েছে, এটা হচ্ছে মোটর সেন্সারের কাজ করবে। এখানে রয়েছে, এটা হচ্ছে আমাদের ব্যাক গিয়ারের কাজ করবে। এখানে হচ্ছে এটা, এই যে লাল ক্লাব দুটো দেখা যাচ্ছে এখানে, একটা 2 পয়েন্টে, একটা 3 পয়েন্টের, তো এগুলো কিন্তু আমাদের রিমোট কন্ট্রোলের কাজ করবে। এবার হচ্ছে অটো কার্ড একটি রয়েছে ক্লাব, আর একটি রয়েছে এখানে আমাদের ইগনেশন, মানে যেটা দিয়ে আমরা সুইচিং করব। তো এই যে তারগুলো রয়েছে, আরও কম বেশি সকলে জানা রয়েছে। তো এখানে দেখুন আরেকটি কন্ট্রোলার আপনার দেখাবো। তো এই কন্ট্রোলারের মধ্যে দেখুন, যেগুলো তার এখানে রয়েছে সবগুলো কিন্তু এখানেও আছে। তো এখানে একটি এক্সেস তার আছে, যেটা নাকি এই যে দেখতে পাচ্ছেন ক্যাপটা, এখানে দেখুন একটি হলুদ, একটি কালো, একটি নীল, তার সঙ্গে এরকমভাবে একটি তার এক্সট্রাভাবে লাগিয়ে নিয়ে এখানে দেখুন আরেকটি এক্সট্রাভাবে এখানে ক্যাপ লাগানো রয়েছে। এটাকে কিন্তু আমরা এখানে সেটিং করতে পারি, আবার খুলেও রাখতে পারি, কোনো সমস্যা নেই। গাড়ি কিন্তু আমাদের উভয়ভাবে চলবে, যদি লাগিয়ে দিই তবুও গাড়িটা চলবে, যদি খুলে ফেলি তবুও গাড়িটা আমাদের চলবে, গাড়িতে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু এই সকেটটার কাজ কি জানেন কি আপনারা? তা কে কে জানেন আমাকে কমেন্টসে অবশ্যই লিখবেন। তো এই সকেটটা কিন্তু ফ্রেন্ডস, আমাদের যে গাড়িটার স্পিডটা, এটাকে কিন্তু আমরা বাড়া কমা করতে পারি এই সকেটের মাধ্যমে। যদি আপনাদের মনে চায় যে আমরা এরকমভাবে আমার কন্ট্রোলার রয়েছে, এই সেটিংটা আমার কন্ট্রোলারের মধ্যে আছে, তাহলে কিন্তু আপনারা স্পিডটা কম বেশি করতে পারবেন এই তারের মাধ্যমে। তাই এটার জন্য আমাদের কিন্তু এক্সেলেটার যেটা ইউজ করতে হবে, সেটা কিন্তু সাধারণত এই কন্ট্রোল এক্সেলেটার দিয়ে হবে না। যেমন এখানে দেখুন সিঙ্গেল সুইচের এক্সেলেটার রয়েছে, তো এখানে কিন্তু ডাবল সুইচের লাগবে। দেখবেন আরেকটি দেখা যায় ডাবল সুইচ থাকবে, এখানে আরেকটি সুইচ থাকবে নিচে, তো ওটা দিয়ে কিন্তু আমাদের স্পিডটাকে
1 2 3 এরকমভাবে লেখা রয়েছে, স্পিডটাকে আমরা কন্ট্রোল করতে পারি। তো ওই সুইচটা লাগাতে হবে এখানে, মানে ওই এক্সেলেটার লাগাতে হবে, যেখানে তার থাকবে কিন্তু 8টা, মানে এক্সেলেটার দেবো 3টা, এবং যে আপনার সুইচটা যেটা আপনি বাড়া কমা করবেন পিক আপটাকে, তার জন্য 3টে তার থাকবে এক্সেসভাবে আবার, আর 2টো তার হচ্ছে ব্যাক গিয়ার। এখানে যেমন আছে 5টা তার, ওখানে থাকবে 8টা তার, 8 তারের এবং ডবল সুইচের এক্সেলেটার লাগবে। তো এটা দিয়ে কিন্তু আপনারা এই সকেটটার সঙ্গে ওয়্যারিং করে দিলে পরে আমরা স্পিডটাকে হ্যান্ডেলের মধ্যে কম বেশি করতে পারবো। আবার এখানে যদি আপনারা এটাকে সেটিং করে দিন, এখানে যদি সেটিং করে নিন তবুও কিন্তু হয়ে যাবে, তাতেও কিন্তু স্পিডটা অনেকটা কন্ট্রোলের মানে বাড়া কমার মধ্যেই আসে। যদি আপনার মনে হয় যে আমার হলুদটা দিয়ে টাচ, কালোটার সঙ্গে টাচ করলেন, এখানে দেখুন এটা কিন্তু হলুদ আর মাঝখানে রয়েছে কালো, তো এখন হলুদ তারটার সঙ্গে কালোটা যদি জয়েন করে দিন এখানে, বা এইরকমভাবে যদি সকেটটা সেটিং করে দিন, একই ব্যাপার, যখনই জয়েন করে দিবেন তখন কিন্তু একটি স্পিড আসবে। এরপরে দেখবেন এটা খুলে ফেললেন, এবার দেখুন কালোটার সঙ্গে নীলটাকে অ্যাডজাস্ট করে দিন এরকমভাবে, তারপরে দেখুন স্পিডটা কতখানি আপনাদের বাড়লো বা কমলো, দেখে নিয়ে যেটা স্পিডটা আপনার ভালো মনে হবে, যে কমাটা থাক বা বেশিটা আমি ইউজ করবো বা কমভাবে ইউজ করব, আপনারা এটা করতে পারেন নিজেরাই। তো এরকম কন্ট্রোলার কার গাড়িতে সেটিং আছে এবং কারা এই কন্ট্রোলারটা সেটিংটা জানেন আগে থেকে, আমার কমেন্টসে লিখবেন। তো আজকে আমরা শুধু আপনাদের এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্যই এই ভিডিওটা আজকে করলাম। তো ফ্রেন্ডস, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের যে কোনো ধরনের ভিডিও জানার দরকার থাকে কোনো কাজ সম্পর্কে টোটোর, ই রিক্সার, আপনারা কমেন্টসে লিখতে পারেন, আমি আপনাদের ভিডিও করে সমস্ত কিছু বুঝিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।